আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা টপ লোডিং ওয়াশিং মেশিন। এটার প্রবলেম হচ্ছে আপনার প্রথমে ওয়াশটা হয়, পরে যখন রিংসে চলে আসে তখন এটা আর কোনো কাজ করে না। ওইখানেই বা ওইখান থেকেই আপনার অফ হয়ে যায়, পুরা পাওয়ার যায় না। দেখা যায় রিংসে যখন আসে ওয়াশ কমপ্লিট হয় প্রথম ওয়াশটা, তখন দেখা যায় আবার আপনার পানিটা মেশিনে চলে আসে। তো এরকমটা প্রবলেম হয়। এটা আমি কিছুক্ষণ চালিয়ে দেখলাম, তো পানি ঠিকভাবেই আসে। দেখা যায় পানি আসে, ড্রেনও হয়, কিন্তু যখন স্পিনটা হবে তখন আর স্পিনটা হয় না। তখন দেখা যায় স্পিনটা না হয়ে এরকম করে আবার পানিটা চলে আসে। এখন বর্তমান দেওয়া আছে স্পিন অপশনে, তো স্পিনের যেই বাতিটা দেখছেন এটা দেখা যাচ্ছে লাইটটা জ্বলছে নিভছে, তো এরকম হওয়ার কথা না। তো এই জন্য এটা আমি ব্যাক সাইডটা খুলে নিলাম, দেখছি এটা আসলে কি সমস্যা হচ্ছে। তো এটার ব্যাক সাইডটা খুলে দেখলাম যেটা এখানে কিছু আপনার তার দেখতেই পাচ্ছেন যে ইঁদুরে কেটে দিয়েছে। তো এখানে কিছু তার কাটানোর ফলে এই প্রবলেমগুলো হয়েছে। তো দেখাই যাচ্ছে এগুলো যে ইঁদুরে কেটে ফেলছে। তো এরকম যখন হবে আপনাদের অবশ্যই আগে চেক করতে হবে, মেশিন আগে চালু করে দেখবেন যে কী প্রবলেমটা হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু তার কেটে ফেলছে। তো বিভিন্ন জায়গায় এগুলো ইঁদুরে তারগুলোকে কেটে ফেলছে। এটা একটা নতুন মেশিন, তো এরকমভাবে ইঁদুরে কেটেছে যেটা কিছু কানেকশনগুলো পুরো ডিসকানেক্ট করে ফেলছে। এইখানে আরও কিছু তার আছে, দেখতেই পাবেন যে একেবারে কেটে ডিসকানেক্ট করে ফেলছে কয়েকটা তারই। যেরকম এটার আপনার ড্রাম যে সুইচটা আছে, সুইচটা যেটা দেখছেন এই সুইচটাও আপনার তারগুলো কেটে ফেলছে, এবং গোড়া একেবারে ভিতর থেকে কেটে ফেলছে, যেটা গোড়া থেকে কেটে ফেলছে যেন জয়েন যে না দেওয়া যায়। তো এরকমভাবে কেটে ফেলছে। তো ইঁদুরে মোটামুটি অনেকগুলো তারই দেখাই যাচ্ছে আপনার কেটে দিয়েছে। এটা কেটেছে কিছু যে ড্রাম সুইচ এটার তার কেটেছে, এবং ওয়াশিং মেশিনের যেই ডোর সুইচ বলে এটাও কেটে ফেলছে। তো দেখতেই পাচ্ছেন কেটে টুকরা টুকরা করে ফেলছে। তো এইটার প্রবলেমটা এরকম ছিল যে পানিটা আসতো, ওয়াশও হতো, রিংসে এসে পরে আর কোনো কাজ করতো না। তো এই জন্য আমি এসে আগে ওয়াশে পানি এনে দেখলাম, প্লাস ড্রেনও হলো। কিন্তু স্পিনে যখন স্পিন অপশনও দিয়ে ড্রেন করলাম তখন যে দেখা যায় ড্রেন হচ্ছিল, যখন স্পিনটা হবে ড্রামটা ঘুরবে তখন আর এটা হচ্ছিল না। তো এরকমটা যদি হয়ে থাকে অবশ্যই আপনারা এটার ব্যাক সাইড, আপনার ব্যাক সাইডটা অবশ্যই চেক করতে হবে। আর ব্যাক সাইড আপনার ব্যাক সাইডটা দেখা যায় আপনার খোলাটা খুবই ইজি।
আর আপনারা যে কোনো মেশিনেরই কাজ করেন না কেন, তো যদি খুলতে পারেন সহজে বা খুলে আবার ফিটিংস করতে পারেন, তো সহজেই আপনারা এগুলো কাজ করতে পারবেন। তো এটা আমি মোটামুটি, যেহেতু এটা গোড়া থেকে কেটে ফেলছে, তো আমি এটার জয়েন্টটা ডোর যেই ড্রাম সুইচটা এগুলো ডাইরেক্ট করে দিছি। ডোর সুইচটা যেহেতু ঠিক আছে, কানেকশনটা ওইখান থেকে আমি জয়েন করে দিয়েছি, আর একটা ডাইরেক্ট করে দিয়েছি, মানে ড্রাম সুইচটা আপাতত বাদ দিয়ে দিয়েছি। আমি দুটোটা মোটামুটি জয়েন করে নিয়েছি। তো এখন এটাকে মেশিনটাকে আমি চালিয়ে দেখব যে সব কিছু আপনার ঠিক আছে কিনা। এখানে দেখা যাচ্ছে আর একটা তার কাটা আছে, তো এটাকে আমি টেপ মেরে দিব এবং এটা আবার পাওয়ারটা অন করে আমি এটাকে চেক করব আপনার স্পিন অপশনে দিয়ে এখন স্পিন হয় কি না। যেহেতু এর আগে স্পিনে দেওয়ার পরে স্পিনটা হয়নি, পানিটা ড্রেন হয়েছিল কিন্তু স্পিনটা হয়নি। তো এখন আমি পুরোপুরি একটা চেক করব যেন স্পিনটা হয়ে যায়। তো এখন স্পিন অপশনে দেওয়া হয়েছে, এখন দেখব এটা স্পিনে কাজ করে কি না। কারণ যেহেতু এটার যে প্রবলেমগুলো ছিল, আপনার প্রবলেমগুলো যেহেতু কাজ করা হয়েছে, যেহেতু এগুলোর তারগুলো কাটা ছিল, তো এখন কাটারা তারগুলো জয়েন দেওয়া হয়েছে এবং এটার পাওয়ার অপশনে এনে এটা স্পিন অপশনে দেওয়া হয়েছে। তো মোটামুটি এখন বোঝা যাবে যে কতটুকু এটা কাজ করে। আশা করা যায় এখন ঠিকভাবে কাজ করবে, কারণ এটা অন্য, যেহেতু মেশিনটা নতুন, আশা করি যে এটা কোনো পার্টসপাতি কোনো প্রবলেম নেই। তো মোটামুটি এখন 8-এ চলে আসছে, মানে স্পিন হচ্ছে। যেহেতু এখন স্পিন হচ্ছে, 9 থেকে শুরু হয়, তো এখন এটা স্পিনটা ডোর খুললে অবশ্যই স্পিনটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গিয়েছে। তো এখন দেখা যাচ্ছে অবশ্যই ঠিক আছে। তো আমি ওই জন্য আবার ডোরটাকে লাগিয়ে নিয়েছি যেন স্পিনটা কাজ করে কিনা এখন দেখব। তো এখন দেখা যাবে আবারও স্পিনটা শুরু হবে। তো যে প্রবলেমগুলো হয়েছে মোটামুটি সমাধান করা হয়ে গিয়েছে। তো এরকমভাবে আপনারা অবশ্যই যখন একটা মেশিন প্রবলেম হবে, তখন অবশ্যই মেশিনটাকে পাওয়ার অন করি, আগে দেখবেন পাওয়ার লাইনগুলো, তো পাওয়ার অন করে দেখবেন, তারপরে যেরকম ওয়াশে দিতে পারেন, ঠিকভাবে ওয়াশে পানিটা আসে কি না। পানিটা যদি ঠিকভাবে এসে থাকে, দেখবেন ওই পানিটা আবার এসে ওয়াশ কমপ্লিট হওয়ার পরে পানিটা ড্রেন হয় কি না। তো ড্রেনও যদি হয়ে থাকে, তারপরে যে অপশনটা দেখবেন সেটা হচ্ছে স্পিনটা। অনেক সময় স্পিনটা ঠিক মতন কাজ না করলে সেটাও চেক করবেন। তো ওয়াশ এবং স্পিন এই কয়েকটা জিনিস ঠিকভাবে যদি কাজ করে তাহলে মেশিন ঠিক আছে। তো এখন আমি এটাকে ডোরটা ওপেন করে দেখালাম আপনাদের। তো স্পিনটা এখন হচ্ছে, 7-এ চলে আসছে। তো আমি ডোর সুইচটা স্টারের মাধ্যমে ডাইরেক্ট করে রেখেছি যেন আপনাদেরকে দেখানো যায় যে স্পিনটা এখন ঠিকভাবে হচ্ছে। তো মোটামুটি এভাবে করে আপনারা কাজ করলে আশা করা যায় হয়ে যাবে। আর আপনার যে কোনো মেশিনই কাজ করে না কেন, অবশ্যই এগুলো খেয়াল রাখবেন যে মেশিনগুলোতে বেশিরভাগই দেখবেন আপনার ওয়াশিং মেশিনের ক্ষেত্রে দেখবেন এরকম ফিল্টার জ্যাম হয়ে থাকে, পানি যদি ঠিক মতো না আসে, বা পানিটা যদি ময়লা পানিটা ড্রেনটা যদি ঠিক মতো না হয়, ওই ক্ষেত্রে
প্রবলেমগুলো হয়ে থাকে। বিশেষ করে দেখবেন পানি আসতে যদি পানি স্লো থাকে এই সমস্যাটা বেশি হয়ে থাকে, বা পানি ফিল্টারে ময়লা, বা ড্রেন ঠিক মতন হয় না, বা ড্রেন লাইনটা ক্লিয়ার না, বা ড্রেন লাইনের পাইপটা অনেক উঁচুর দিকে হয়ে ড্রেন হয়। তো এইরকম প্রবলেমগুলোই বেশি হয়ে থাকে। তারপরে যেরকম এটার যে অনেক সময় দেখবেন ইঁদুরে তার কেটে ফেলে, বা দেখা যায় আপনার ইনলেট বাল্ব, যে ওয়াটার ইনলেট বাল্বে প্রবলেম হয়ে থাকে, বা অনেক সময় দেখা যায় ওয়াটার লেভেল সেন্সর প্রবলেম হয়ে থাকে, বা ইঁদুরে যে ওয়াটার লেভেল সেন্সরের পাইপ এগুলো কেটে দেয়। এই সমস্ত প্রবলেমগুলোই বেশি দেখবেন হয়ে থাকে, কারণ এই প্রবলেমগুলোই বেশি পাওয়া যায়। দেখা যাচ্ছে আপনার বা আপনার যে অনেক বাসায় দেখা যায় পানিতে অনেক আয়রন থাকে, এই সমস্যাগুলো হয়ে থাকে। বা আরও কিছু জিনিস আছে, অনেক সময় দেখবেন মেশিনের ক্যাপাসিটি থেকেও বেশি লোড দিয়ে মেশিন চালানো। তো এরকম প্রবলেমগুলো হলেই মেশিনে বিশেষ করে প্রবলেমটা দেখা দেয়। তো এই সমস্ত জিনিসগুলো খেয়াল করলে সহজেই আপনার কাজ করতে পারবেন। অনেকেই এই প্রবলেমগুলো, আর একটা বিষয় হচ্ছে যে এগুলো খোলা, এই মেশিনের কভারগুলো যদি ঠিক মতন খুলতে পারেন অবশ্যই সহজেই কাজ করতে পারবেন। আর একটা বিষয় আছে সেটা হচ্ছে মেশিনের প্রোগ্রামগুলো জানা, কোন প্রোগ্রামে কি কাজ করে এগুলো যদি বুঝতে পারেন তো সহজেই কাজ করা যাবে। যেরকম এই মেশিনের লিমিটটা হচ্ছে 9 কেজি, এর বেশি দিলে 9 কেজি বলতে আপনার শুকনা জামা কাপড় 9 কেজি না, পানি সহ ভিজার পরে, পানি ঝরার পরে যে ওয়েটটা থাকে এটা সহ ধরতে হয় 9 কেজি। অনেকে এই জিনিসটাই বুঝতে পারে না, শুকনো জামা কাপড় 9 কেজি দিয়ে থাকে, তখনই মেশিনে আরও বেশি প্রবলেম দেখা দেয়। তো এখন মেশিনটা আবার আমি অন করে দেখলাম, সব কিছু ঠিক আছে। আসসালামু আলাইকুম।